आई लव गुरगुनी भाई साहब रियल एडवेंचर यार আমার শরীরের ভিতরে না চমচম চমচম করছে এই ওদিকে বৃষ্টি চালু হয়ে গেছে বন্ধু ভাই কি বৃষ্টি চালু হয়ে গেছে এ ছাগল মাগল কোথা থেকে আসলো আর বন্ধু দেখো আমি একা এসেছি কিন্তু তোমরা একা এসো না এখানে কারণ এতটাই ঘন জঙ্গল না তোমাদের দেখে ভয় করবে শরীরের ভিতরে ছমছম করবে কারণ এই রোডে একটাও লোক নেই হাবিবি ওয়েলকাম টু জঙ্গল যারা যারা ফার্স্ট এপিসোড দেখেছো তারা তো জানোই যে কলকাতা থেকে জয়পুরে এসে তোমাদের জঙ্গলও দেখিয়েছি আর যারা যারা ফার্স্ট এপিসোড দেখোনি তারা দেখে আসো তাহলে ভালো করে বিষয়টা বুঝতে পারবে আর যারা যারা বিষয় না বুঝে এনজয় করতে চাও তারা এখান থেকেই কন্টিনিউ করতে পারো তো বন্ধু চলো এবার আমরা হাই রোড ছেড়ে অলিগলিতে ঢুকে যাই পুরো জঙ্গল চারি সাইডে পুরো জঙ্গল বন্ধু এটা হচ্ছে পিচের রোড আর এই পিচের রোডের সাইডে কিন্তু বাড়িঘর রয়েছে তো দেখতে পাচ্ছ এখানের বাড়িঘরগুলো মাটির তৈরি ওয়াও পুরো বাড়ি ঘর একদম মাটির তৈরি এখানে হাওয়া যাচ্ছে বন্ধু হাওয়া দিচ্ছে ভাই দেখতে পাচ্ছ রোডটা একটা লোকও নেই ও মাই গড আমি সিরিয়াসলি ভাই আমি ভয় পেয়েছি এখানে ভাই পুরো আকাশ অন্ধকার হয়ে গেছে আর আমি ভীষণ ভয় পেয়েছি বন্ধু কারণ একটু পেছনে না প্রচুর আওয়াজ হচ্ছিল জঙ্গল থেকে শ্যাঁ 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 করে আর আমার শরীরের ভিতরে না ছমছম ছমছম করছে এই ওদিকে বৃষ্টি চালু হয়ে গেছে বন্ধু ওদিকটাতে বৃষ্টি চালু হয়ে গেছে এখানেও বৃষ্টি চালু হয়ে যাবে এখনই দেখতে পাচ্ছ পুরো সাদা তো আমরা যেদিক থেকে আসলাম সেদিকে যাওয়া যাক কারণ ওদিকে বাড়িঘর রয়েছে ওখানে দাঁড়ানো যাবে না হলে এই জঙ্গলের মিডিতে কোথাও দাঁড়িয়ে থাকতে হবে বন্ধু ওই বৃষ্টি ভীষণ জোরে চালু হয়ে গেছে দেখতে পাচ্ছ ভাই বৃষ্টি সেরকম চালু হয়ে গেছে ও আর বন্ধু আমি যেখানে সাউন্ড পাচ্ছিলাম সঙ্গে করে সেই জায়গাটায় আবার চলে এসেছি ও ভাই কি বৃষ্টি চালু হয়ে গেছে এ ছাগল মাগল কোথা থেকে আসলো ও ভাই সাহেব ও ভাই আমি তো পুরো ভিজেই গেছি আর চলো এই মন্দিরটাতে যেয়ে দাঁড়ানো যাক আর এই মন্দির ছাড়া আমার কোথাও দাঁড়ানোর উপায় নেই ও নো ও ভাই সাহেব তো বন্ধু তোমরা তো দেখলেই যে কেমন বৃষ্টি চালু হয়ে গেল আর আমি বৃষ্টির মধ্যে কোথায় যাব হুটহাট অচেনা লোকের বাড়িতে তো যে দাঁড়ানো যায় না তো আমি এখানে দেখলাম এই মন্দিরটা তো আমি এখানে এসে দাঁড়িয়েছিলাম আর ভাই এখানে একটা রয়েছে পুটু ভাই আর ওর হচ্ছে ব্লিডিং ওরও ওখানে আমি দাঁড়িয়েছিলাম ওরও প্রবলেম হচ্ছিলো আর আমারও একটু প্রবলেম হচ্ছিলো কারণ ওখান থেকে স্মেল আসছে বন্ধু তো যাই হোক এই দেখতে পাচ্ছ ডুকডুক আর এখানে বৃষ্টি হচ্ছে থামছে তোমাদের প্রথম থেকেই বলছি এত জোরে বৃষ্টি দিয়েছে না বন্ধু দেখতে পাচ্ছ আমার টি শার্ট পুরো ভিজে গেছে আর এখানে সব ভাইয়েরা রয়েছে আমি এখানে দাঁড়িয়েছি তো এখানে আসছে ডুকডুকের সাথে ফটো তুললো আচ্ছা তোমরা ডুকডুক বসেও ফটো তুলতে পারো অসুবিধা নেই বস ভাই আমি ধরছি আয় দেখতে পাচ্ছ ওরা ডুকডুকের সাথে ফটো সেশন করছে তো ডুকডুকও খুব হ্যাপি আর ওরাও খুব হ্যাপি বন্ধু তো যাই হোক এখানে বেশি লেট করবো না কারণ আকাশে প্রচণ্ড মেঘ রয়েছে যখন তখন আবার বৃষ্টি নেমে যেতে পারে তো আমি ভাবছি বনলতায় যে আগে কিছু খেয়ে নিই আর ভাই টি শার্ট পুরো ভিজে গেছে আমি ব্যাগে বাড়ি থেকে আরেকটা টি শার্ট নিয়ে এসি তো ওটাই এখান থেকে পরে নেবো এদের ফোন থেকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছি তো দেখছে তো যাই হোক এখান থেকে একবার বেরোতে হবে টাটা সবাইকে হ্যাঁ দেখা হবে আবার এবার বৃষ্টিতে ফেসে গেলে কিন্তু তোমাদের বাড়িতে যাবো ঠিক আছে চলো বাই বাই তো ভাই বেরিয়ে বললাম ওখান থেকে তো আমি টি শার্টও চেঞ্জ করে ফেলেছি আর ওই ভাইগুলোর তো ডুকডুককে ভীষণ পছন্দ হয়েছে ডুকডুকের সাথে অনেক ফটো তুলেছে আর বন্ধু ওরা বলছিল যে এদিকে তো এই গাড়ি দেখাই যায় না সিরিয়াসলি আমি আসলাম আমি কিন্তু রোডে একটাও ডিউক বা কেটিএম দেখিনি তো যাই হোক তোমরা দেখতে পাচ্ছ চারি সাইডে কিন্তু বন্ধু
শাল বাগান। আর বন্ধু দেখো আমি একা এসেছি, কিন্তু তোমরা একা এসো না এখানে, কারণ এতটাই ঘন জঙ্গল না, তোমাদের দেখে ভয় করবে, শরীরের ভিতরে ছমছম করবে, কারণ এই রোডে একটাও লোক নেই। তো ভাই আমি চলে এসেছি বনলতা রেস্টুরেন্টে। দেখো এটা অ্যাকচুয়ালি একটা রিসর্ট, তো তোমরা এখানে এসে নাইট স্টে করতে পারো, বাট আমি তো আজকেই বাড়িতে ব্যাক করবো। তো এখানে রয়েছে ডুকডুক আর এখানে রয়েছে রেস্টুরেন্ট। তো এখন ভাই সকাল থেকে আমি ক্ষুধার্ত, তো এখন কিছু খাওয়া দরকার। তো ভাই আমি রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি, আর আমি অর্ডার করেছি একটা রাইস থালি আর তার সাথে হাফ চিকেন। তো জিনিসটা কেমন লাগছে দেখতে তোমাদেরকে দেখাই। তো ভাই যা যা নিয়েছিলাম তো সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাই যখনই খেতে যাব তোমাদের সামনে আর তখনই হয়ে গেল গোপ্রো চার্জ শেষ আর ক্যামেরা অফ। তো আমি খাওয়ার সময় চার্জে বসিয়ে দিয়েছিলাম ব্যাটারি, তো এখন ফুল চার্জ তো হয়নি, 80% করে দুটোই হয়ে গেছে। তো আর একটা জায়গা যাওয়ার আছে, তো তাড়াতাড়ি ডুকডুকের কাছে চলো আর আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। ডুকডুকে স্টার্ট দিয়ে বেরিয়ে পড়েছি। সবাই বলে নাকি বনলতা খুব সুন্দর জিনিস দেখার আছে, আর এই দেখো এখানে ভাই ফুল গাছ মূল গাছ লাগানো রয়েছে। এখানে কত সুন্দর একটা দোলনা রয়েছে, একটা না ভাই 2-3টে দোলনা রয়েছে। আর কি কি দেখার আছে, আর এগুলোই হয়তো রিসর্ট। কত সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে। তো ভাই তোমরা এখানে এসে রাত কাটাতে পারো, এখানে খুব সুন্দর সুন্দর করা রয়েছে, মানে থাকার জায়গাগুলো খুব সুন্দর করা রয়েছে, মানে বিচুলি দিয়ে কত সুন্দর লাগছে দেখতে। এই সাইডে রয়েছে কত সুন্দর একটা লেক, চলো তোমাদের এখানটাও দেখিয়ে দিই। ভাই কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো চলো, আর তেমন কোনো কিছু দেখানোর নেই, এখানে বেরোনোর সাথে সাথেই আমাদের চোখে পড়বে শালবন। তো এবার আমরা যাব হচ্ছে গনগনিতে। তো গনগনি এখান থেকে 30 কিলোমিটার। তো ম্যাপটা আমি লাগিয়ে নিই। তো বন্ধু আমি আর কি উল্টো দিকে একটু যাচ্ছিলাম, তো ম্যাপটা সেট করে নিলাম। তো এখান থেকে আর 30 কিলোমিটার দেখাচ্ছে। তো বন্ধু গুগল ম্যাপ আমাদের হাই রোড থেকে আমাদের পাতলা রোডে ঢুকিয়ে দিয়েছে। আরে আর এই পাতলা রোডে ঢুকলে আর খাসি মাসি দেখতে পাই আমি। পেট ফুল হয়ে গেছে তো বন্ধু, এখন আর স্বপ্ন দেখবো না খাসির। ও ভাই এখানেও দেখতে পাচ্ছ দু সাইডে কিন্তু খালি জঙ্গল আর জঙ্গল, এই সাইডে গাছ এই সাইডে গাছ, সরু রাস্তা, আর ভাই দু সাইডের মাটি পুরো একদম টকটকে লাল। তোমরা যদি বন্ধু আসল অ্যাডভেঞ্চার করতে চাও না, তাহলে বলবো জয়পুরে চলে আসো। একটা রেল গেট ভাই, কোনো লোকজন নেই ভাই সাহেব। আমার রোডের সাইডে দেখো ট্রেন ট্রাক রয়েছে ভাই, কি সুন্দর লাগছে। আর এখানে লোকজন নেই রোডে, পুরো ফাঁকা রাস্তা ভাই, পুরো ফাঁকা রাস্তা, তোমরা দেখে বুঝতেই পারছো ভাই সাহেব। জঙ্গলটা দেখো ভাই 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 দাঁড়াও না। এখানে দুটো ভাইকে দাঁড় করালাম, কারণ আমি দুটো ফটো শুট করবো। দুটো ফটো তুলে দেবে? আমি একটু সামনে এদিকেই যাচ্ছি ঘুরতে। হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়াবো, ঠিক আছে? আমাকে তুলে দিও। এখানে দুটো ভাইয়ের সাথে দেখা হলো, ওরা আর কি টিউশনে যাচ্ছিল। তো রাস্তাটা পুরোই যেহেতু ফাঁকা, লোকজনের দেখাই পাচ্ছি না, তো ওই ভাইদেরকে বললাম আমার ফটো তুলে দিয়ে। ও ভাই দেখতে পাচ্ছ এই যে সাইডে মোষ ভাই, ও এই মোষ আমি এই প্রথমবার দেখলাম। ফিগার কি এক একটা পুরো কালো, একদম চকচক চকচক করছে। আর বন্ধু এখানে রোডে কোথাও লাইট নেই, দেখতে পাচ্ছ এখান থেকে কারেন্ট গেছে ঠিকই, কিন্তু রোডে একটা লাইটও আমি দেখলাম না। আর জয়পুরের মেন রোডের সাইডে যেই ফরেস্টটা, ওখানে তো ভাই একটা লাইটও পাবে না। রাতের বেলা ওখানে পুরো একদম অন্ধকার থাকে। ও ভাই পুরো একদম রাস্তা একদম নিঝুম রয়েছে। এখানে রাস্তায় একটা লোকও নেই, একটা লোকও নেই। ও ভাই সাহাব, কতক্ষণ বাদে একটা মানুষ দেখতে পেলাম, কতক্ষণ বাদে একটা মানুষ দেখতে পেলাম বন্ধু। ভাই যেই মানুষ দেখছি না রোডে, সেই একটু ভালো লাগছে। বন্ধু গুগল ম্যাপ আমাদের আবার সেই হাইওয়েতে উঠিয়ে দিয়েছে, কিন্তু বন্ধু আমার এই হাইওয়ে থেকে না ভিতরের ওই পাতলা গলিতে আরো বেশি মজা লাগছিল। ওইসব রোডে একটু হার্ট অ্যাটাকের চান্সেস আছে, কিন্তু বন্ধু মজাটাও ভীষণ আছে। চলে আসবো তাড়াতাড়ি, আস্তে আস্তেই চালাচ্ছি গাড়ি। হ্যাঁ হ্যাঁ রাখো, টেনশন করতে হবে না। তো ভাই মা কল করেছিল, তো মাকে বললাম যে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমার টেনশন করতে হবে না। আর উনি বাড়ি বসে বসে টেনশন করে আমি কোথাও বেরোলে। তো বন্ধু চলে এসেছি গনগনি। তো দেখতে পাচ্ছ আমাদের এইদিকে যেতে বলছে গুগল, এইদিকেই হচ্ছে সেই ভিউ পয়েন্টটা। কিন্তু বন্ধু দেখছো এটা পুরোই কিন্তু জঙ্গল, পুরো জঙ্গল, একদম লাল মাটি। মানুষজন আদেও আছে এখানে? ভাই ওয়াটার ক্রসিং, ওহো
ভাই বুঝতে পারছি না, গুগল আমাদের এই জায়গাটাতে নিয়ে এসছে। এখানে পুরো সব জায়গায় একদম বিয়ারের বোতল ভাঙা চোরা ফেলানো রয়েছে। জায়গাটা আমার সুবিধার লাগছে না। দাদা এখানে সবাই আসে তো ঘুরতে? এই লোকজন দেখছি না যে। এমনি বিকাল টাইমে থাকে? কোথায়? এই যাবো কি করে দাদা এদিকে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই দাদাটার কাছে জিজ্ঞাসা করলাম যে যাবো কোন দিক থেকে, তো দাদা আমাকে লোকেশন বলছে। গুগল আর কি এখানে এসে গুলিয়ে গেছে, গোল গোল দেখাচ্ছে। ও ভাই সাহেব চলে এসেছি, ধন্যবাদ দাদা ধন্যবাদ। তো ভাই ফাইনালি চলে এসেছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে। ভাই উপর থেকে কত সুন্দর ভিউ আসছে। অ্যাকচুয়ালি গুগল ম্যাপও পাগল হয়ে গেছিলো, গোল গোল ঘুরছিল এখানে জঙ্গলের ভিতরে। এখান থেকে ভিউটা কি আসছে বন্ধু। ভাই নিচে সবাই দেখছি হাঁটাহাঁটি করছে, নিচে ওখানে নদী রয়েছে, ওখানেও রয়েছে লোকজন। তোমরা এত দূর থেকে দেখতে পারবে না ক্যামেরার থ্রুতে, তো আমার নিচে যেতে হবে। তো চলো এবার অনেকক্ষণ ভাই বাইক রাইড করলাম, রেস্টুরেন্টে বসেছিলাম, তো তেমন একটা হাঁটা হয়নি। তো এবার হচ্ছে হাঁটার পালা। তো ভাই আমরা ঢোকার সাথে সাথে কাকে দেখলাম, এই দেখো কুটু ভাই। ভাই ও গাড়ির শ্যাডোতে এখানে বিশ্রাম করছে, কাজু বাদাম গাছ মনে হয় এগুলো। আর বন্ধু তোমরা এই সাইডে দেখতে পাচ্ছ এই যে রয়েছে কটেজ। তো এটার নাম হচ্ছে শিলাবতী, এটার নাম কংসাবতী, এটা হচ্ছে ডুলুম, আর এটা হচ্ছে সুবর্ণরেখা। কটেজে এসিও রয়েছে, কোনো চাপ নেই, তোমরা এসে থাকতে পারো কিন্তু এখানে বন্ধু। আর আমার দেখে আমার নিজেরই থাকতে ইচ্ছে করছে, কারণ এখানে রাতের বেলা যা ফিল আসবে বন্ধু। আর ভাই এখানে রয়েছে ওয়াচ টাওয়ার, এর উপর থেকে কেমন ভিউ আসবে চলো দেখা যাক। ফার্স্ট ফ্লোর থেকে এত সুন্দর ভিউ আসছে, চলো এখনো তো টপে যাওয়া বাকি আছে। রয়েছে এখন সেকেন্ড ফ্লোরে, কষ্ট হয়ে যাচ্ছে আর ভাই এখনো তো টপে যায়নি। আর এখান থেকে তোমরা ভিউটা দেখো কি লাগছে। তো ভাই চলে এসছি সবার টপে, আর এইখান থেকে ভিউটা কি আসছে জাস্ট চেক করো। কত দূর নজর যাচ্ছে এখান থেকে, পুরো ড্রোন ভিউ। ভাই ড্রোন তো আনিনি আমি জয়পুরে, বাট আনবো, নেক্সট বার আনবো। তো এবার ড্রোন আনিনি, তবুও তোমাদের ড্রোন ভিউটা আমি দেখাচ্ছি। আর ভাই এখান থেকে পুরো প্রতিটা কটেজ দেখা যাচ্ছে। এখান থেকে যা ভিউ আসছে ঠিক আছে, বলে বোঝাতে পারবো না, তোমার চোখই ড্রোনের রূপ নিয়ে নেবে এখানে আসলে। এখান থেকে যা ভিউ আসছে আমার এখান থেকে আর নেমে নিচে যেতে ইচ্ছে করছে না। তোমরা জয়পুর আসলে এখানে গনগনি থেকে ঘুরে যাও, কিন্তু গনগনি মিস করো না, কারণ এখান থেকে খুব সুন্দর ভিউ আসে। তো আমার ভিডিও করে দিল এখানে দুজন, তো আমি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। আমার এই আরেকজন রয়েছে, তোমরা কোথা থেকে এসছো? আমরা এই যে কানপুর বলে আমরা বলে একটা জায়গা আছে, হ্যাঁ ওখান থেকে এসেছি। তোমরা এখানে কতবার আসছো? আমরা প্রায় আসো। এখানে আমাদের কলেজ, আচ্ছা আচ্ছা, সামনেই কলেজ। ভালোবাসা হয়ে গেছে এই জায়গাটা। দারুণ জায়গা। ওয়াচ টাওয়ার থেকে চলে এসেছি, এখন যাব হচ্ছে নদীর পাড়ে। তো উপরে যাদেরকে দেখলে তারাই আমার সাথে যাচ্ছে। ভাই প্রচন্ড রোদের তাপ, তবুও যাচ্ছি, কারণ আমার বাড়িও যেতে হবে তাড়াতাড়ি। সিঁড়ি দিয়ে যত নিচে আস্তে আস্তে নামবে তোমার মনে হবে যে তুমি মাউন্টেনের দিকে যাচ্ছ, যত নিচে নামবে তত মনে হবে মাউন্টেনের দিকে যাচ্ছ। অন্য জায়গায় কি হয়, লাদাখ তারপর দার্জিলিং, ওদিকে তুমি যত উপরে যাবে তত তুমি মাউন্টেনের কাছে যাবে, কিন্তু এখানে তুমি যত নিচে নামবে তত তোমার মনে হবে তুমি মাউন্টেনের কাছে আছো। ভিউটা কি আসছে ভাই, পুরো পাহাড় মনে হচ্ছে, তো পুরো পাহাড় মনে হচ্ছে। আমরা একদম ওই টপ থেকে নিচে পর্যন্ত আসলাম। বট গাছের নিচে এসছি, মনে হয় শান্তি, বলো? রোদের তাপ প্রচুর, একটু ছাওয়া জায়গা পেলেই মানে ঠান্ডা লাগছে। গাছের তো এটাই ফায়দা। ও ভাই সাহেব নামছি কি করে দেখো বন্ধু, ট্রেকিং হচ্ছে বন্ধু। এটা মাটি না পাথর? পুরো একদম পাথরের মতো লাগছে। এখন আমরা যাচ্ছি পুরো একদম পাহাড়ের চূড়ায়। ভাই একটা লাঠি দরকার, একটু লাঠি তো আনিনি, তোমরা আসলে একটা মোটা লাঠি নিয়ে এসো। দেখে মনেই হচ্ছে না মাটি, দেখতে পাচ্ছো, দেখে কিন্তু মনেই হচ্ছে না এগুলো মাটি, পুরো একদম শক্ত হয়ে গেছে। ও না ঠিক আছে। ভাই কোথায় উঠে গেছো তুমি? জোরে চিৎকার করে কিছু বলো তো, জোরে চিৎকার করে কিছু বলো দেখি কত দূর যায়। আই লাভ গুনগুনি। তোমরা আই লাভ গুনগুনি। গনগনি এই জায়গাটার নাম পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়। গনগনি। গনগনি আমি ফার্স্টে কি ভেবেছি জানো, ভাই গার্লফ্রেন্ডের নাম গুনগুনি। আমি জানতাম এই জায়গাটার নাম গনগনি। গনগনি তো গনগনি গুনগুনি দুটোই বলা যায়, তাই তো? ভাই সাব রিয়েল অ্যাডভেঞ্চার।
সবাই আমার খুব খেয়াল রাখছে, তো এখানে এসে আমার বন্ধু হয়ে গেল এই তিনজন। ওই তো ভাই, বন্ধু বন্ধু ভাই সবই এক। বাবাও বন্ধু হয় কিন্তু, তো ভাইও দাদার ফ্যান। যারা গনগনি আসতে চাও ভালোভাবে আসবে। আর এই যে নদীর ধারে যে জল আছে, মানে জল বয়ে যাচ্ছে, এখানে কেউ নামবে নি, কারণ নেমে গেলে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে। কিছু ওই 2-3 বছর আগেই কলেজে হচ্ছে ঠাকুর ভাসান হচ্ছিল, এখানে দুটো ছেলে নেমে গিয়েছিল। তারা হচ্ছে মানে কি বলবো, তাদের দুটো ছেলে ভেসে গেছে জলে, ডুবে গেছে, তলিয়ে যায়। ই বাবা কি অবস্থা, গভীর এখানে, প্রচুর অনেক গভীর এখানে। ওই জন্য সবাইকে সাবধান করবো, এসে দেখার অনেক কিছুই আছে, একটু সাবধানে। আমিও তো ভাই দেখে ভাবছিলাম যে এখানে তেমন একটা জল নেই, কারণ দেখে তো তাই মনে হচ্ছে, কিন্তু ভাই এখানে কিন্তু যদি নামো, বুঝতে পারছো তো, বুঝে নাও, ঠিক আছে, সাবধান, এখানে আসো বাট সাবধান। এখানেই লাস্ট আসার ছিল, তো আমরা তো উপরে ভালো করে ঘুরলাম পাহাড় ঠাড়ে, তো এবার নদীর পাড়েও চলে এসেছি। চলো, এসছি যখন একটু জলে হাত না দিলে হয় কি বলো। ভাই বলছে আমি আগে যাই, তুমি যেও না। এখানে কিন্তু মাটি আস্তে আস্তে ওখানে ডিপ হয়ে গেল পুরো, আর ওই সাইডে তো দেখাই যাচ্ছে না। তো আমি তো শু পরে রয়েছি, আমি পায়ে জল লাগাতে পারবো না, তো হাতে জল লাগাই। তো ভাই আমি চলে এসেছি ডুগডুগের কাছে, আর এখানে এই ভাই রয়েছে। এখন সবাইকে আলবিদা বলার টাইম, আলবিদাই বলে তো, বাই বাই বলার টাইম চলে এসেছে। ভাইরা খুবই খেয়াল রাখলো আমার সব জায়গা, মানে আমাকে ধরে ধরে সব জায়গায় এখানে ওখানে নামাচ্ছে, বলছে সাবধান সাবধান সব জায়গায়, আমি যাই আগে, তারপর তুমি আসো। তো যাই হোক ভাই, দেখা হবে, অনেক ভালো লাগলো, দেখা হবে আবার, ঠিক আছে, চলো টাটা তাহলে। তো ভাই আমি চলে এসেছি গনগনি থেকে, তো এখন রয়েছে জয়পুর ফরেস্টে, দেখতে পাচ্ছ পিছনে রয়েছে শালবাগান। যা এনজয় করলাম ওখানে, তো প্রচুর কষ্ট হয়ে গেছে। তো এখানে নিলাম একটা চা, আর জানোই তো চায়ে কি করে ভাই, চায়ে পুরো ক্লান্তি আমার দূর করে দেয়। এই যে রয়েছে ডুগডুগ, আর ভাই আমার হয়ে গেছে চা খাওয়া, এগরোলও খাওয়া হয়ে গেছে। কিন্তু একটা প্রবলেম কি জানো বন্ধু, আজকে এত দৌড়াদৌড়ি করেছি না, এখন তোমার ভাইয়ের পাচ্ছে ঘুম। তো একটা তো চা খেলাম, তো আর একটা বলেছি যে কফি দিতে, তো কফি খাওয়ার পরেও যদি ঘুম পায় তাহলে আজকে আর বাড়ি যাবো না, আজকে কোনো একটা রিসর্টেই থেকে যাবো। কিন্তু প্রবলেমটা কি জানো বন্ধু, সিঙ্গেল পার্সনদের রুম দিতে চায় না, এটাই হচ্ছে প্রবলেম। তো বন্ধু আমার চা কফি সব কিছু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর টাইম এখন হচ্ছে 7:05। তো এখন আমার শরীরটা বেশ ভালোই লাগছে, আর ঘুম ঘুম পাচ্ছে না, কোনো টেনশন নেই বন্ধু। কিন্তু তোমরা এই যে লাইট, আর এই সাইডটা দেখো, পুরো কিন্তু রোড অন্ধকার, কোথাও লাইট নেই। চলো আমি একটু রোডের মিডিলে যেয়ে দেখাচ্ছি। এই দেখো বন্ধু, পুরো রোড কিন্তু অন্ধকার, তো তোমরাও কোনো কিছু দেখতে পারবে না। তো এবার হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা, তো চলো এবার বাড়ির দিক যাওয়া যাক। তো ভাই আমি চলে এসেছি সাহি সালামাত বাড়িতে। তো ডুগডুগের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো কাদামাদা লেগে রয়েছে। এখন ডুগডুগকে আমার স্নান করাতে হবে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার সাথে ফ্রেন্ডশিপ করে নাও, অনেক অনেক জায়গায় যাবো আমরা একসাথে ঘুরতে। তো চলো ভিডিওটা বড় করবো না, টাটা বাই।